এনি দেখ দেখ দেখ, তোর বয়ফ্রেন্ডের কার সাথে জানি চক্কর আছে। আমার মনে হয় এই মেয়ের সাথে ইয়াসের সম্পর্ক আছে। এটা দেখার পর আমার মনটা একেবারে ভেঙে গেল। এনি জানো, এটা আমার অনেক পছন্দের রেস্টুরেন্ট। গার্লফ্রেন্ড নিয়ে আসতা মানে? এনি, এই গিফট গুলো তোমার জন্য। দেখো এখানে অনেক সুন্দর কাপড় রয়েছে। থ্যাংক ইউ। পছন্দ হয়েছে? কিন্তু দোস্ত, তখনই আমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেল। আচ্ছা, আমি ছাড়া তোমার জীবনে অন্য কে ছিল? দেখো এনি, আমি তোমাকে বলতে চেয়েছিলাম কিন্তু কখনো বলতে পারিনি। আমি সব জানি ইয়াস, আমার এগুলো লাগবে না, তুমি এগুলো নিয়ে যাও। এনি দেখো, তোমার বয়ফ্রেন্ড অন্য একটা মেয়ের সাথে। আমি লুকিয়ে ওদের ছবি তুলেছি। বন্ধুরা, এনি কি পারবে তার সম্পর্ক টিকিয়ে রাখতে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাও।